আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি ফ্রিজের কাজ করতেছি। তো এটা হইতেছে হিটারসি কোম্পানির। তো দেখেন কোন জায়গায় লিক হয়েছে। তো আমি দেখাইতেছি আপনাদেরকে, পিসির ক্যামেরাতে দেখাইতেছি। দেখেন লিকটা কোথায় হয়েছে, আমি দেখাইতেছি। ওই দেখেন, ঠিক আছে। আর এটাই তো শর্ট ভিডিও। দেখছেন লিকটা কোথায় হয়েছে। আর আমি প্রেশার দিছিলাম সারাদিনে, দেখেন সারাদিনে হালকা কমছে। এটা হিটারসি কোম্পানি। তো ভালো থাকবেন।